হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন ইউলক। সাইকেলের জন্য, বাইসাইকেলের জন্য এটা খুবই প্রয়োজন। চেইন, মোবাস্তালা অনেক সময় লক করতে আমাদের গ্রহণ করতে ঝামেলা হয়। ইউলক যদিও এটা একটু তুলনামূলকভাবে লম্বা, তো এটা শর্টটাও আছে। আপনারা যারা শর্টটা দরকার হয় শর্টটাও নিতে পারেন। সো ওয়াইন্স, এটা আপনারা সব জায়গায় পাবেন না। এটা পাওয়া যাবে, আপনারা দেখতেছেন মোস্তফা বাংলাদেশ, অর্থাৎ মোস্তফা মার্টে। এটা বসুন্ধরা সিটিতে পাবেন, পান্থপথ। অন্য কোথাও এটা পাওয়া যায় না সহজে। ইউলক আমি অনেক জায়গায় খুঁজছি। এই খুলতেছি, দেখেন। যেটা ওয়াইন্স, লকটার নাম হচ্ছে ওয়াইন্স বা ইউলক বললেই আপনারা যে পাবেন মোস্তফা মার্টে। ওয়াইন্স এই দেখতে পাচ্ছেন, আমি এটা খুলে ফেলছি। এটার প্রাইস অনেকেই জানতে চাবেন। এটার প্রাইস হচ্ছে 700 টাকা।